সিমলা আপামর ভারতীয় তথা বাঙালিদের কাছে ভ্রমণের এক স্বর্গরাজ্য। 1815 সালে ব্রিটিশদের হাতে তৈরি সিমলাকে 1864 সালে ইন্ডিয়ার সামার ক্যাপিটাল হিসেবে ঘোষণা করা হয়। বর্তমানে হিমাচল প্রদেশের রাজধানী সিমলা। সিমলার প্রাকৃতিক সৌন্দর্য এক কথায় অপরিসীম। সবুজে মোড়া সিমলার প্রাকৃতিক শোভার যে বৈচিত্র্য আছে তা ভাষায় প্রকাশ করা আমাদের মতো ছোট ইউটিউবারদের পক্ষে অসম্ভব। সিমলার প্রতিটি রাস্তা, গাছপালা, এখানকার জীবনশৈলী এক অজানা আকর্ষণ সৃষ্টি করে। প্রকৃতি যেন তার সব সৌন্দর্য দিয়ে সাজিয়েছে সিমলাকে। প্রাকৃতিক শোভার পাশাপাশি মেন রোড সংলগ্ন বিল্ডিংগুলো আজও ব্রিটিশদের আদব কায়দার পরিচয় বহন করে চলেছে। সিমলার মন জুড়ানো প্রাকৃতিক শোভার আনন্দ উপভোগ করার জন্য দেশের প্রতিটি কোণ থেকেই সারা বছর লক্ষ লক্ষ পর্যটক ছুটে আসেন সিমলায় বেড়ানোর জন্য। ঐতিহাসিক দিক থেকেও সিমলার গুরুত্ব অপরিসীম। 1914 সালের সিমলা চুক্তি ও 1945 সালে সিমলা কনফারেন্সের মতো গুরুত্বপূর্ণ রাজনৈতিক কর্মকাণ্ডের জন্য সিমলাকে বেছে নেওয়া হয়েছিল। সিমলার বেশ কয়েকটি বাড়ি রয়েছে যা ঔপনিবেশিক যুগের টিউডার গোথান ও নিওগথিক স্থাপত্যের শৈলীতে তৈরি। আর এই বাড়িগুলি সিমলার ঐতিহ্যকে বহন করে চলেছে বৎসরের পর বৎসর। আজকের আমার ভিডিও সুন্দরী সিমলা ভ্রমণ নিয়ে। হ্যালো গাইজ, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আমি বুবাই আজ আবার চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। ভিডিও শুরুতেই আপনাদের কাছে আমার অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করুন নতুন নতুন ভিডিও পেতে। বন্ধুরা, আমরা ভ্রমণ পিপাসু বাঙালিরা একটু সুযোগ পেলেই বেরিয়ে পড়ি কাছে দূরের টুরিস্ট প্লেস কভার করতে। আবার যদি লং ছুটি পাই তাহলে তো আর কথাই নেই। এই ভিডিওতে আমি আলোচনা করব এবারের আসন্ন দুর্গাপুজোর ছুটিতে কিভাবে সস্তায় সিমলার মতো পপুলার টুরিস্ট ডেস্টিনেশন কভার করতে পারেন। সে বিষয়ে খুঁটিনাটি তথ্য, বাজেট নিয়ে আলোচনা করব। ভিডিওটি মন দিয়ে শেষ পর্যন্ত দেখুন। অনেক ইউজফুল ইনফরমেশন শেয়ার করব। ভিডিওটি তাদের জন্য বেশি হেল্পফুল যারা পর্যাপ্ত অর্থের অভাবে বা সঠিক গাইডের অভাবে দূরে বেড়াতে যেতে সক্ষম হন না। বন্ধুরা, আজ আমি এই ভিডিওতে কলকাতা থেকে কিভাবে সস্তায় হিমাচলের সামার ক্যাপিটাল তথা হিমাচলের রাজধানী সিমলা ঘুরে আসবেন তার সমস্ত ইনফরমেশন শেয়ার করব। সাথে সাথে ভিডিওটি থাকবে কিভাবে যাবেন, কদিন লাগবে, কি কি ঘুরে দেখবেন, হোটেল কোথায় নেবেন, খরচ কত হতে পারে, প্যাকেজ কোথা থেকে নেবেন, এইসব বিষয়ে আলোচনা করব। তাই দর্শক বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি মন দিয়ে দেখুন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আসুন শুরু করা যাক।
বন্ধুরা, পাহাড় মানেই এক রোমাঞ্চ, এক আলাদা আকর্ষণ। অতীতে ব্রিটিশদের হাতে তৈরি সামার ক্যাপিটাল সিমলা ঘুরতে যাওয়া প্রত্যেক বাঙালির কাছে এক স্বপ্ন। আসুন দেখে নিই কিভাবে সস্তায় বা কম খরচে আমরা সিমলা পৌঁছতে পারি। বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে যেহেতু বাজেট ট্রাভেলারদের কথা ভেবে তৈরি করা হয়েছে, তাই সব থেকে কম খরচে সিমলা পৌঁছানো যায় তাই নিয়ে আলোচনা করছি। হাওড়া থেকে কালকাগামী একমাত্র ট্রেন চলে, যেটি হলো 12311 হাওড়া কালকা নেতাজি এক্সপ্রেস। আগে থেকে এই ট্রেনের আপনার ক্ষমতা অনুযায়ী থার্ড এসি বা স্লিপার ক্লাসের টিকিট কেটে নিন। থার্ড এসির ভাড়া আমি স্ক্রিনে দিলাম এবং স্লিপার ক্লাসের ভাড়া স্ক্রিনে দিলাম। থার্ড এসি এবং স্লিপার ক্লাস এর ভাড়া স্ক্রিনে দেখে নিন। নেতাজি এক্সপ্রেস হাওড়া থেকে রাত 9:55 ছেড়ে তৃতীয় দিনে ভোর 3টে পৌঁছে গেলে এই ট্রেনের সর্বশেষ স্টেশন কালকাতে। এই ট্রেনটি মাঝে 38টি স্টেশনে দাঁড়ায়। ট্রেনটি অ্যাভারেজ স্পিড 58.8 কিলোমিটার পার আওয়ার। ট্রেনে প্যান্ট্রি কার আছে, তাই খাওয়া দাওয়ার কোনো অসুবিধে নেই। ভোরে কালকা পৌঁছে একটু অপেক্ষা করুন। আপনি চাইলে কালকা থেকে গাড়ি বুক করে সিমলার উদ্দেশ্যে রওনা দিতে পারেন। তবে সস্তায় সিমলায় পৌঁছানোর সব থেকে সহজ উপায় হলো 6:20 কালকা সিমলা এক্সপ্রেস টয় ট্রেনে সেকেন্ড সিটিং এর টিকিট কেটে নিন। টিকিটের মূল্য মাত্র 75 টাকা। এই ট্রেনটি 11:35 আপনাকে সিমলা পৌঁছে দেবে। আপনি যদি প্যাকেজ নিয়ে থাকেন তাহলে সিমলা রেলওয়ে স্টেশনের বাইরে থেকে গাড়ি আপনাকে পিক করবে হোটেলের জন্য। এক্ষেত্রে বলে রাখি, হিমাচল বেড়াতে যদি আপনার পরিবার বা গ্রুপ নিয়ে যায় তাহলে উচিত হবে অবশ্যই প্যাকেজ ট্যুর বুক করা। প্যাকেজ নিলে আপনার অর্থ ও সময় দুই বাঁচবে। কোথা থেকে সস্তায় সিমলার বিভিন্ন স্থানে ভ্রমণের প্যাকেজ নেবেন তা ভিডিও শেষে আলোচনা করব। আর আপনি চাইলে সিমলা পৌঁছে নিজেই হোটেলে গাড়ি বুক করে নিতে পারেন। সেক্ষেত্রে আপনার উচিত হবে ওল্ড বাস স্ট্যান্ড লাগোয়া হোটেল নেওয়া। তার কারণ সিমলার বিভিন্ন স্থানে বেড়ানোর জন্য সহজে গাড়ি এখান থেকেই পেয়ে যাবেন। বিশেষ করে বাসে করে কম খরচে সিমলার বিভিন্ন স্থান ভ্রমণ করতে চাইলে এই জায়গায় হোটেল নিলেই ভালো হবে। তাছাড়া আপনি চাইলে কম খরচে সিমলার কালীবাড়িতে থাকতে পারেন। কম খরচে আহারও মেলে সিমলার কালীবাড়িতে। তবে গরম জলের ব্যবস্থা এখানে বাথরুমগুলিতে নেই। একটি কমন জায়গা থেকে আপনাকে গরম জল সংগ্রহ করতে হবে। এবার আসুন দেখে নিই এই সিমলার কি কি ঘুরে দেখবেন। সিমলার আশেপাশের স্থানগুলোর পাশাপাশি সিমলার ম্যাল রোড, স্ক্যান্ডাল পয়েন্ট, দ্য রিজ, কালীবাড়ি এটি একবারেতেই আপনার ঘুরে নেওয়া যাবে। আর আছে তারাদেবী টেম্পল, জাখু টেম্পল, ক্যারিগনানো কালীমাতা মন্দির, ক্যারিগনানো নেচার পার্ক, নালদেরা, কুফরির মতো আকর্ষণীয় জায়গা। আপনি চাইলে আপনার ট্যুরে আরো একদিন বাড়িয়ে চলে যেতে পারেন নারকান্ডা। যারা বরফ ভালোবাসেন তারা সিমলায় আসতে পারেন জানুয়ারি ফেব্রুয়ারি মাসে। সিমলায় তখন পর্যাপ্ত বরফ পাবেন। কুফরি, নারকান্ডা ইত্যাদি জায়গায় বরফ বেশি পরিমাণে পাওয়া যায়। এখন আসুন ট্যুর প্ল্যান কিভাবে করবেন। আপনি যদি প্যাকেজ ট্যুর নিয়ে থাকেন তাহলে ট্যুর এজেন্ট আপনাকে ট্যুর প্ল্যান সাজিয়ে দেবে। আমি প্যাকেজ ট্যুর নিয়েছিলাম সিমলার বাসিন্দা প্রকাশ সিং এর থেকে। আমরা প্যাকেজ নিয়েছিলাম সিমলার কুল্লু, মানালি, মণিকরণ, মান্ডি হয়ে কালকা ড্রপ। এই প্যাকেজের মধ্যে খাওয়া দাওয়া, গাড়ি, হোটেল সব ইনক্লুড ছিল। আমি অনেক জায়গায় যাচাই করে প্রকাশ সিং এর থেকে যে কারণে প্যাকেজ নিয়েছিলাম তার অন্যতম কারণ ছিল খাওয়ার মধ্যে ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার সব ব্যবস্থা ছিল। অন্য সব ট্রাভেল এজেন্সিতে কথা বলে দেখলাম কেউ লাঞ্চ দিতে পারছে না, তাই শেষমেশ প্যাকেজ প্রকাশ সিং এর থেকেই নিয়ে নিলাম। ভদ্রলোক খুবই নম্র প্রকৃতির মানুষ এবং ব্যবহার যতটাই সুন্দর ঠিক ততটাই সুন্দর ছিল তার পরিষেবা। আমি ডেসক্রিপশন বক্সে ওনার কন্ট্যাক্ট নাম্বার দিলাম, চাইলে যোগাযোগ করতে পারেন।
এখন আসুন দেখে নিই আমরা ট্যুর প্ল্যানটা কিভাবে সাজাতে পারি। প্রথম দিন আমরা টয় ট্রেনে করে সিমলা পৌঁছে লাঞ্চ সেরে একটু রেস্ট নিয়ে বেরিয়ে পড়েছিলাম ম্যাল রোড, স্ক্যান্ডাল পয়েন্ট, দ্য রিজ, কালীবাড়ি দেখতে। দ্বিতীয় দিন আমরা ঘুরে দেখেছিলাম তারাদেবী টেম্পল, ক্যারিগনানো মন্দির, ক্যারিগনানো নেচার পার্ক ও সিমলার সেরা আকর্ষণগুলোর মধ্যে অন্যতম সেরা নালদেরা। তৃতীয় দিন ঘুরে দেখেছিলাম সিমলার মাস্ট ভিজিট প্লেস জাখু টেম্পল ও কুফরি এবং ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ অ্যাডভান্স স্টাডি সেন্টার বা অতীতের রাষ্ট্রপতি ভবন। চতুর্থ দিন আমরা বেরিয়ে পড়েছিলাম মানালির উদ্দেশ্যে। আপনারা চাইলে সিমলায় আরো একদিন দাঁড়িয়ে ঘুরে দেখে নিতে পারেন নারকান্ডা। তবে সিমলার আশেপাশের সমস্ত স্থান কভার করতে আপনাকে বেশ কয়েকদিন ব্যয় করতে হবে, সঙ্গে অর্থ খরচ হবে অতিরিক্ত। তবে সিমলার মাস্ট ভিজিট প্লেসগুলো কভার করতে 3 দিন 4 রাত যথেষ্ট। আর এই 4 রাত 3 দিন ভ্রমণ করতে আপনার খরচ হবে মোটামুটি 6 থেকে 7,000 টাকা। সিমলার অতিরিক্ত কিছু খরচ আছে কুফরি ও নালদেরায় হর্স রাইডিং। কুফরি এবং নালদেরা এমন জায়গা যেখানে আপনাকে ঘোড়ায় চড়তেই হবে, ঘোড়ায় চড়ে পাহাড়ে উঠতে হবে। এর জন্য জনপ্রতি কুফরিতে 1000 থেকে 1500 টাকা এবং নালদেরায় 500 টাকা জনপ্রতি খরচ করতে হবে। কুফরিতে কিছু অ্যাডভেঞ্চার অ্যাক্টিভিটি এবং হর্স রাইডিং এর জন্য আপনাকে 1 থেকে 1500 টাকা খরচ আর নালদেরায় 500 টাকা ব্যয় করতে হবে। আমি স্ক্রিনে সিমলার বাড়তি খরচগুলো হিসাব দিলাম। অর্থাৎ মোটামুটি প্যাকেজ যদি নেন তাহলে থাকা, খাওয়া, ঘোরা মিলিয়ে আপনার খরচ হবে মোটামুটি 6,000 প্লাস 1,500, 7,500 টাকা জনপ্রতি। এর সঙ্গে বিভিন্ন জায়গায় এন্ট্রি ফি আছে, যার খরচের তালিকাটা আমি আগেই স্ক্রিনে দিয়েছি। প্যাকেজ নেওয়ার সময় লাঞ্চের কথা আগে থেকে বলে নেবেন, কারণ হিমাচল ভ্রমণের অধিকাংশ ট্যুর অপারেটরই আপনাকে লাঞ্চ দেবে না। তাই আপনাকে প্যাকেজ নেওয়ার সময় লাঞ্চটি ইনক্লুড করতে হবে। তবে অধিকাংশ ট্যুর এজেন্সি আপনাকে লাঞ্চ দিতে পারবে না। En esta safari, dale, la vida es una, vívela como tú quieras, deja que la vibra suba y vive a tu manera. Tú eres para mí, yo soy para ti, vámonos de aquí, que estamos los dos. Vive, la vida solo es una y es lo que el corazón pide. Esta noche te vienes conmigo pa' que no la olvides. Sentaditos en la arena y tú bailando más sirena. Esta noche somos tú y yo, la vida es una. এই প্রসঙ্গে বলে রাখি, আমাদের প্যাকেজে হোটেলের মান ছিল ডিলাক্স ক্যাটাগরি ডাবল বেড পার ফ্যামিলি। তাই প্যাকেজ যেখান থেকেই নেন না কেন হোটেলের লোকেশন ওল্ড বাস স্ট্যান্ড লাগোয়া নেবেন, আর হোটেলের রুমের মান যেন ডিলাক্স ক্যাটাগরি হয় সেটি কনফার্ম করে নেবেন। Solo es una y es lo que el corazón pide. Esta noche te vienes conmigo pa' que no la... বন্ধুরা, এই ছিল আমার আজকের সিমলা বাজেট ট্যুরের ইনফরমেটিভ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিও সম্পর্কে কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। ভিডিওর শেষে আমাদের সিমলা ভ্রমণের কিছু স্মৃতির ফটোগ্রাফ শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ধন্যবাদ। Solo es una y es lo que el corazón pide.
te vienes conmigo pa' que no